Heartily congratulations to Mother Welfare Foundation of India, West Bengal branch. We are going on food distribution for the আমি 1 নম্বর লক্ষ্মীপুর অঞ্চল পঞ্চায়েতের অধীন পরমানন্দপুর গ্রামের বাসিন্দা। এই সাইক্লোন এবং এই যে একটা প্যান্ডামিক চলছে, এর পরিপ্রেক্ষিতে মাদার ওয়েলফেয়ার সোসাইটি ফাউন্ডেশন অফ ইন্ডিয়া সোসাইটি থেকে যে প্যাকেটটি দিচ্ছে, এর জন্য আমি খুব আনন্দিত। আমি আশা রাখি